দেবা কান কিচ্ছেলে বাড়া, বালের কাজ করতে গেছি আমি বাড়া। বাড়া শুধু কাজ আর কাজ, বালের কারখানায় ঢুকেছি আমি বাড়া। বাড়া এটা কর ওটা কর, আমি কি লেবড়া চাকর চুদো নাকি বাড়া? আমি বাড়া ফুটো ফুটো গুদ মানি গুদরু তোর গুদ ভাঙবো বাড়া, দাঁড়া বাড়া। বাবা আমার জীবনটা শেষ করে দিল বাড়া, গুদ মানি। আমি পদার্থবিদ্যায় ৯৮ নাম্বার পাইছি ১০০-র মধ্যে। হ্যাঁ? আর গুড মর্নিং গুলো, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর তোমরা এখানে সিরিয়াল দেখছো ওরা। গুড মর্নিং গুলো, খুব মজা লাগছে না? সেটাই খুব মজা লাগছে। এদিকে আমার গা মারা হয়ে যাচ্ছে আর তোমরা ঘরে বসে মাঝে মাঝে মতন সিরিয়াল দেখছো। এলাউডা কি হয়েছে তোর? কি আলবাল বকছিস? কিছুই তো বুঝতে পারছি না। আমার বাড়া বাল ছেড়ে গেছে বাড়া। আমার বাপ বাড়া এমন গুড়ের জায়গায় কাজে ঢুকিয়ে দিল, লেওড়া উঠতে বসতে শুধু কথা শোনাচ্ছে গুড মর্নিং। কেন রে, তুই ঠিকঠাক কাজ করছিস না? আর ধরবা বালের কাজ করতে গেছি আমি বাড়া, কাজ করতে করতে গাড় ফেটে যাচ্ছে, তবুও বাড়া কথা শোনাচ্ছে। দাঁড়া না বাড়া, একটা সুযোগ পাই ওই গুদ রূপের গুদ ভেঙে দেবো বাড়া। বাড়া গুদ মানে সেটা ভেঙে দেবো মানছি সবার। কিরে, এই তোর আসার সময় হলো? আসলে বাবু আমার বউয়ের শরীরটা খুব খারাপ, হাসপাতালে ভর্তি, তাই একটু দেরি হয়ে গেল। তোর বউয়ের গার মারি বোকাচোদা, আমার কত লোকসান হয়েছে জানিস? সেগো মানি মাসে মাসে টাকাটা কি তোর বউকে দেখার জন্য পাস নাকি? আর হবে না বাবু। লেওড়া তোর বউয়ের গার মারা হয়ে যাক, কিন্তু আমার যেন কোনো ক্ষতি না হয় এই বলে দিলাম। আর কোনোদিন যদি এরকম হয়েছে তোর গাড়ি এক লাথি মেরে কাজ থেকে বের করে দেবো, এই বলে দিলাম। চল যা কাজ কর, বউ মারাতে এসছে এখানে। এ কি বাড়া, হ্যাঁ তোমার বউকে নিয়ে এত কথা বললো, তুমি কিছু বললো না? মহা খানকির ছেলে বাড়া, আমি আর কি বলবো? একটা সুযোগ পাই ওর গাড়ি লেওড়া গরম রড ভরে দেবো। বাড়া এগুলো যদি আমাকে বলতো না, ওই খানকি ছেলের গাড়ে এতটা বড় হাত ঢুকিয়ে দিতাম। আরে সাবাস, হেভি গেম তো। হ্যাঁ বাড়া, এটা হচ্ছে পাবজি। এ তোরা এখানে কাজ না করে মোবাইল ঘাঁটছিস? বোকাচোদাগুলো, তোরা তার মানে কাজ না করে এই করিস? ইয়ে না মানে কাজ করতে গিয়ে হাতে লেগেছে, তাই একটু বসেছিলাম। লেওড়া হাতে লেগেছে তো কাজ বন্ধ করেছিস কেন? ছুটি হলে বাড়ি গিয়ে বসবি, এখানে করে বসা হবে না। বাড়া আমি একটু আসছি, এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে, না হলে কিন্তু সব কটার গাড়ি লাথি মেরে এখান থেকে বের করবো। খানকি ছেলে বাড়া রোজ রোজ কোথায় যাই গো? সে তো বাড়া আমিও আজ পর্যন্ত বুঝতে পারলাম না। চলো তো বাড়া, আজকে দেখবো গুদ মানে কোথায় গান মারাতে যায়। যাওয়াটাকে ঠিক হবে যদি দেখে ফেলে? দেখে ফেললে বাল ছেড়ে গেছে, চলো তো চলো। কি হলো বাড়া, এই মাগিটা আবার কে? আমিও তো তাই ভাবছি। চল তো গিয়ে ব্যাপারটা দেখে আসি। हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? শোনা, কি মজা। খানকি ছেলে, এই কি তোরা তোরা এখানে কি করছিস? যা কাজ কর গিয়ে। কাজ তো আমার গায়ে ঢুকিয়ে দেবো চুদির ভাই। বাড়া আমাদের গাড় পাঠিয়ে তুমি এখানে মেয়ে নিয়ে লটপট করছো। এইসব কি বলছিস? বাচ্চা ছেলে কিছু বুঝিস না, যা যা কারখানায় যা। পাঁচজন, আমার নাম ফুটো ফুটো, তুই আমাকে লটপট শেখাচ্ছিস? আমরা লেওরা সবাইকে বাইরে গিয়ে বলে দেবো তুমি বাড়া বুড়ো পাঠা কচি কচি মেয়েদের নিয়ে পক পক করো। বাইরে গিয়ে কি বলবো? যা হওয়ার এখানেই হবে। এই বাঞ্চদ আমার অনেক কিস্তি মেরেছে, অনেক জ্বালিয়েছে, আজ লেওরা ওর গান এখানেই ফাটাবো। কি বললি? তোরা তেমন সাহস? তোদের দুটোকে এবার গাড়ি লাথি মেরে কাছ থেকে বের করবো, দেখ। বাঞ্চদ মাগিবাজি করে আমার মুখের উপর কথা, মারো শান্তির ছেলেকে। তোরা ভুল করছিস, কিন্তু তোরা ভুল করছিস। ভুল করছি মাকা ভোসরা। কি